বস আপনি কি জানেন একবার চাঁদে যাওয়ার সময় মহাকাশচারীরা চাঁদের কাছাকাছি যেতেই এক রকমের মিউজিক শুনতে পেয়েছিলেন বস। আগে হ্যাঁ বস কি হয় 1969 সালে অ্যাপোলো 10 মিশনের সময় যখন অ্যাস্ট্রোনটরা চাঁদের একদম কাছাকাছি পৌঁছলেন তখন তারা হঠাৎ করে এক রকমের অদ্ভুত শব্দ শুনতে পান, যেটা ছিল অনেকটা সঙ্গীতের মতো শব্দ, যেটা কোথা থেকে আসছিল এবং কিভাবেই বা আসছিল সেটা কেউই জানতে পারেনি বস। এবারে নাসা এটা প্রথম দিকে গোপন রেখেছিল, কিন্তু 2016-তে তারা এটা প্রকাশ করেই ফেলে যে হ্যাঁ তারা কোনো একটা শব্দ শুনতে পেয়েছিল যেটা সঙ্গীতের মতো শব্দ শোনাচ্ছিল, কিন্তু কোথা থেকে আসছিল তার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নাসার কাছে নেই। তাহলে কি চাঁদে এলিয়েনরা গান বাজনা করছিল নাকি? চাঁদে প্রথম পা তো নীল আর্মস্ট্রং রেখেছিলেন, চাঁদের দ্বিতীয় পা কে রেখেছিলেন জানা থাকলে একটু কমেন্ট বক্সে আপনার পায়ের ছাপটাই একটু দিয়ে জানতো কিনা।